পায়ের তলায় হাত দিয়েছে, পায়ের তলায় হাত দিয়ে দেখতে পায় কাটা ফুটে আছে পায়ের তলায়, খোকলা পড়েছে, ফোসকা পড়েছে পায়ে। এই সিদ্ধি হল বিবাইনি সুপদ কণ্টক জাল লাগে পুনি জোয়ে, হয় মহা দুঃখ পায়ো সখা তোমাইতে না, কিতে দিনে খোয়ে এতদিন তুমি আসনি আজ তুমি এসেছো, দেখে সুদামাকে দিন দশা আমার সুদামার দিন দশা দেখে করুণা তারকে করুণা নিধি রয়ে আমার গোবিন্দ কান্না করছে, জগতে সবাই আমাকে ভালোবাসে আমাকে চায় না আর তুমি আমাকে ভালোবাসো আমাকে পাওয়ার জন্য। রুক্মিণীকে বলছি রুক্মিণী জল নিয়ে আসো, জল আনতে আনতে আমার গোবিন্দ দুই চোখের জলে পানি পরাত কো ছুয়ে নেহি আপনি নয়নের কে নিরিষে সুদামাকে চরণে ধুলায়ো, ভগবান নিজেই কান্না করে দুই চোখের জলে আমার সুদামার চরণ জল করছে, পায়ের তলায় হাত দিয়েছে কাটা হাতে লাগছে সফলা পড়েছে, ভগবান চিন্তা করে চোখের জল দিয়ে তো ভক্তের চরণ ধৌত করলাম, এতে আমার সাধন এটি ভগবান নিজে চোখের জল দিয়ে ভক্তের চরণ প্রক্ষালন করিয়ে তার সাধে মিটল না, অবশেষ কি করলেন ওই পায়ের তলার ধুলো নিয়ে সারা অঙ্গে মাছে, চোখের জল দিয়ে চরণ প্রক্ষালন করলেন সুদামার চরণ বুকে টেনে নিয়েছে, আহা মধুর পায়ের তলায় যে কণ্ঠক বিদ্ধ হয়েছে কাটা প্রভু চেষ্টা করলে হাত দিয়ে বের করতে পারতেন বলছে না, যে চরণ আমার বন্ধুকে এনে আমার সঙ্গে মিলিয়ে দিয়েছে আমার সেই বন্ধুর চরণ আমি আমার মুখ দিয়ে আমার ঠোঁট দিয়ে চুম্বন করতে চাই, কত বড় সুন্দর সেই মাধুর্য উদ্ঘাটন করছে বলি ভগবান, তিনি কি করলেন পায়ের তলাদেশকে নিজের ঠোঁট দিয়ে চুম্বন করলেন, কেন যে চরণ আমার বান্ধবকে বলে এনে আমার কাছে পৌঁছে দেয় তাকে আমি কি বলে সম্ভাষণ করব, কি বলে সম্বোধন করব, শুধু তাই নয় গোবিন্দ এখানেও থামলেন না, চরণের তলায় যে কাটা ফুটেছে সেই কাটা প্রভু আমার দন্ত দিয়ে দন্তিকা দিয়ে নিষ্কাশিত করছে, কারণ রুধিরান্ত চরণের যে রজ তিনি মনে মনে চিন্তা করলেন বৃন্দাবনের মাটিও তো আমি সেবা নিয়েছি, বৃন্দাবনের রজ ভক্ত চরণ রজ আমি পাবো কিভাবে, দাঁত দিয়ে প্রভু আমার সুনামার পায়ের কাটা বের করছে আর ওই চরণের তলায় যে রক্তে রঞ্জিত তার পদরজ আমার প্রভু সেবা দিচ্ছে, তাই ডাক দিয়ে বলল আমার জন্য আমার বৌদিমণি কি কি, আমার বৌদিমণি কিছু এনেছে কি, কিছু পাঠিয়েছে কি, বলছে না আসার সময় একটা কথা বলে দিয়েছে, কি কথা, এক মাস দুই পাখ
দো একাদশী হোয়ে মেরো ঘর হে গোপাল, নিত্য একাদশী হোয়ে। আমার গোবিন্দের বুঝতে বাকি রইল না, ওই কথার উত্তরে আমার ঠাকুরও বললেন, এই কে মাস দুই পা থেমে দো একাদশী হোয়ে, আব তো তোমারে ঘরে মে ভাবি নিত্য দ্বাদশী হয়, আর একাদশী হবে না, দ্বাদশী। শুধু আমার একটা হাত বগল চাপা করা আছে, বলছে তোমার হাতটা যখন থেকে দেখেছি বগলের মধ্যে, বলছে অনেক দূর থেকে এসেছি কষ্ট করে, হাতে পায়ে ব্যথা হয়েছে, বলছে ব্যথা হবে পায়ে, হাতে কি টান দিয়ে প্রভু টেনে বের করে দেখতে পায়, এই একটি টোপলা আছে, টোপলার মধ্যে চার মুষ্টি তণ্ডুল আছে, প্রভু আমার সজরে নিয়ে এক মুষ্টি তণ্ডুল মুখে দিয়ে এক লোকের সম্পত্তি শুধু আমাকে দান করে দিয়ে, বলে ভক্তবৎসলে ভগবান কি, বলে কধিস ভগবান কি। যখনই দ্বিতীয় মুষ্টি নিজেই নিতে যাবে, রক্ষিণী হাত ধরেছে প্রভু, আমরাও কি প্রসাদ থেকে বঞ্চিত হয়ে যাব। অলৌকিক ভাবে আমার গোবিন্দ সুনামাকে সব দিয়ে দিয়েছে, এবার এক এক করে প্রণাম করছে 16108 রমণ। এখন এক এক করে আশীর্বাদ দিতে গেলে যদি 16108 বার হাত উঠাতে হয়, তাহলে হাত কি আর হাত থাকে বাবা। তা গোপাল বললেন সবাই প্রণাম করে যাক, একসঙ্গে আশীর্বাদ করে, বলছে আর কত আছে, রহস্য করছে কানোয়া, এত রমণী তোমার 16108, বৃন্দাবনে সঙ্গে তুমি রাজবিহার করেছ, সেই কানোয়া আজ এদের দ্বারকায় 16108 রমণী বলে হারি। আবার আমার কানোয়ার লীলা কে বুঝতে পারবে, ব্রহ্মা বিষ্ণু মহেশ কেউ বুঝতে পারেনি, সাধারণ জীব কি বুঝতে পারবে। সুদামাকে গোবিন্দ আমার প্রেমালিঙ্গন করে বিশ্ব জগতে এই সন্দেশটা দিয়েছেন যে আমা হইতে আমার নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়, আর ভক্ত হইতে ভক্তের চরণ। চরণ ধুলি, চরণ ধুলি, চরণ জল আর ভক্ত ভোগ কাশেষ, এই তিন মহাবল জগতে। আজ সুদামা বলছে তো এই জগতের সবাই যদি আমাকে ভুলে যায়, কথা দাও তুমি তো আমাকে কোনোদিন ভুলে যাবে। কৃষ্ণ বলছে তুমি কি চাও আমার কাছে, বলছে এই আশীর্বাদ করো যেন তোমার মতো বান্ধব জন্মে জন্মে পাই, আমার অন্তর কোনো আশা। সংসারে অনেক চেষ্টা করে সবার হতে চেষ্টা করেছি আমরা, কেউ কোনোদিন কারোর হতে পারিনি। কৃষ্ণ জগতে সবার হতে পারিনি, কিন্তু তোমার হয়েছি আমি আর তুমি আমার হয়েছে। আমার প্রাণের ঠাকুর কৃষ্ণ রে, তুমি যেন ভুলে যেও না আমাদের, আমার বলে ধরে দাও, জয় দাও, বিদায় গৌর হো, দেখে সংসার মাঝে হরিব থাকি না রাত কাজে
Oh,
চোখে জল যত বেশি তার তত নিকটেই তার প্রাণের বাধা। চোখে জলে বাধা কৃষ্ণ জগতের প্রতি
সেই প্রেমের সাধিকা কেবল জানিবে শ্রীমতী, যার প্রেমের ঋণ শুধিবার তরে রাধা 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 বলে কান্দে গোরা আমার ওই নদী।